হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জাকির হোসেন থাকছি আপনাদের পাশে নতুন আরেকটি ভিডিও নিতে। আজকে যে নতুন ভিডিওটা সেটা হচ্ছে আমার ঘরের বারান্দার মধ্যে আমি চলে আসছি আপনাদের সাথে। আমার ঘরের যে মেশিন এলজি ওয়াশিং মেশিনটা নিয়ে আমি আজকে কথা বলবো। এটার যে সমস্যা সেটার রিপেয়ারিং নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কি কমেন্টের মধ্যে আপনারা মূল্যবান মতামত আমাকে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের সঠিক জবাব দেওয়ার চেষ্টা করবো। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই আমাকে কমেন্ট করছেন, আসলে কিছু কমেন্টের সঠিক জবাব আমি দিতে পারতেছি না, বাড়িতে আসার পর একটু ব্যস্ততার মধ্যে আছি সেই জন্য। আরেকটা জিনিস হচ্ছে আমি দীর্ঘ 2 মাস যাবৎ বাংলাদেশে আছি ফ্রান্স থেকে ছুটিতে। ইনশাআল্লাহ আগামী মাসে আমি ফ্রান্সে চলে যাব। তো যাওয়ার পর ইনশাআল্লাহ আপনাদের সাথে রিপেয়ার সেন্টার প্যারিসের যে মেকানিক্যাল যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ হাজির হব। আর তখন থেকে আপনাদের যে প্রত্যেকের কমেন্টগুলোর যে সঠিক জবাব ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমি এলজি ওয়াশিং মেশিন সেটা নিয়ে কথা বলবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি এলজি ওয়াশিং মেশিন 8 কেজি ক্যাপাসিটির মধ্যে যে ওয়াশিং মেশিনটা সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো এই ওয়াশিং মেশিনটার যেই কমপ্লেনটা সেটা হচ্ছে যে এই ওয়াশিং মেশিনের কমপ্লেনটা হচ্ছে যে আমাদের বাসার মধ্যে যে আমি যেখানে মেশিনটা ফিট করছি সেখানে হচ্ছে আমার ওয়াশিং মেশিনের মধ্যে যে আমার যে বাসার যে টাঙ্কিটা, পানির টাঙ্কিটা, সেটা হচ্ছে আমার বাসা থেকে আমার থেকে 10 ফুট উপরে, মানে 3 মিটার উপরে। তো 3 মিটার উপরে হওয়ার কারণে আমার যে পানির লাইনগুলা, যে পানির লাইন, পানির প্রেশার খুবই কম আসে। খুব পানির প্রেশার কম আসার কারণে কিন্তু আমার যে ওয়াশিং মেশিনে যে পানি যতটুকু দরকার, 3 মিনিট সময়ের মধ্যে যতটুকু পানি আসা দরকার এটার মধ্যে, ওই সময় পানিটা আসতে পারে না। তো না আসার কারণে কিন্তু আমার ওয়াশিং মেশিন কোড নাম্বার সমস্যা দেখায়। তো এই সমস্যাটা আমাদেরকে বুঝতে হবে যে আসলে কোথা থেকে কী সমস্যাটা দেখায়। তো আমাদের ওয়াশিং মেশিনে যদি টাইমের মধ্যে যদি পানি এটার মধ্যে ফুল না হয় তখন কিন্তু এটার মধ্যে কোড নাম্বার চলে আসবে। আর পানির কারণে যেই কোড নাম্বারটা দেখায় নর্মালি আইই কোড নাম্বার দেখাবে, অথবা এটার মধ্যে আরেকটা কোড নাম্বার দেখাবে আইই। সেটা হচ্ছে যদি আমাদের ওয়াশিং মেশিনে আমরা কোনো সময় সাবান বেশি দিয়ে দিই, পাউডার বেশি দিই, পাউডার বেশি দেওয়ার কারণে আমাদের এটার মধ্যে যে বিভিন্ন ধরনের ফেনা তৈরি হয়, মানে ওয়াশিং মেশিন থেকে যে পাউডারের কারণে যে যে ফেনা তৈরি হয়, যদি বেশি ফেনা একদম সাদা হয়ে যায় পুরোটা, তখন কিন্তু যে এটার মধ্যে যে ওয়াটার লেভেল, যে কন্ট্রাক্টর যে ওয়াটার লেভেল যে সেন্সরটা আছে এটার মধ্যে টিউব থাকে, ওই টিউবের মধ্যে পানি সাবান ফ্যান আটকায়, এটার যে পানির প্রেশারটা, মানে এটার মধ্যে পানি কতটুকু আছে সেটা এটা সেন্সরটা এটা ক্যাচ করতে পারে না, তখনই কিন্তু এটার মধ্যে আই কোড নাম্বার চলে আসে। তো আমরা জন্য অবশ্যই এটা খেয়াল করি যে আমরা ওয়াশিং মেশিনে যখন যেই পাউডারটা ব্যবহার করব সেটার জন্য কমসে কম যত ফেনা কম হবে ততই আমাদের মেশিন কাপড় ধোয়ার জন্য ভালো, এবং কি আমাদের মেশিন সমস্যা থেকেও অনেকটা সমাধান পাবে। আর যে পানি না আসলে আমরা কি করব? তো পানি না আসলে আমরা নর্মালি এই ড্রয়ারটা যদি আমরা খুলি, এই ড্রয়ারটা যদি এখানে এরকম খোলার পরে এখানে একটা ছোট একটা থাকে, এটার মধ্যে যদি আমরা পুশ করি তখন কিন্তু আমাদের হাতের এই ড্রয়ারটা খোলা যাবে। খোলার পর আমরা যখন ওয়াশিং মেশিনটা চালু করব তখন আমরা দেখতে পারবো যে এখানে আমরা কতটুকু পানি আসে, কিভাবে আসে। তো আমরা যদি এভাবে চেক করি এখান দিয়ে যে কতটুকু ফোটা যদি পানি পড়ে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আমার ওয়াশিং মেশিনটা পানি লাইনে কোনো সমস্যা, অথবা পানির কল বন্ধ, অথবা আমার পানি টাঙ্কি কাছে হওয়ার কারণে পানি আসতে পারতেছে না। তো আমরা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবো যে দিক ঠিক আছে কিনা। তো অনেক সময় আরেকটা জিনিস হতে পারে, ওয়াশিং মেশিনের পানি ভিতরে না যায়, পানি সামনের দিকে চলে আসে, তখন কিন্তু এখানে যেই পাউডারগুলো রাখি আমরা যে মেশিনের মধ্যে যে পাউডারগুলো দিই, পাউডারগুলো দেওয়ার পর অনেক সময় এই এই যে সাবানের যে বক্সটার চিপার মধ্যে বক্সটার ফাঁক দিয়ে কিন্তু এই নিচে পাউডার যা জমা হয়। তো এইরকম পাউডার জমা থেকে কিন্তু একদম যে ছোট মুখটা থাকে পানির ভিতরে আসার জন্য, এই মুখটা বন্ধ হয়ে থাকে এরকম পাউডার দেওয়া, তখন কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। তো আমরা অবশ্যই যেন এটা মাঝে মাঝে খুলে যেন চেক করি যে আমাদের এখানে কোনো বেশি পাউডার জমা হয়েছে কিনা, এটার জন্য আমরা খেয়াল করি। আর পানির লেভেলটা আমরা এই ড্রয়ারটা খুললেই কিন্তু চেক করতে পারবো যে আসলে এটা কতটুকু পানি আসে। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আরেকটা জিনিস, যে এরপরও যদি মানে এটার সমাধান না হয় তখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের পানির লাইনটা যদি আমরা নর্মালি একটা নর্মালি পানির লাইনটা যদি আমাদের বাসার মধ্যে 3-4 লাইনে যদি থাকে, আমরা যেন পাইপটা চিকন পাইপ থাকলে আমরা যেন মোটা পাইপ দিয়ে যেন নতুন করে আবার পানির লাইন টানি, তখন কিন্তু পানির প্রেশারটা একটু বাড়বে। তখন পানির প্রেশারটা একটু বাড়লে কিন্তু আমার ওয়াশিং মেশিনের যে কমপ্লেনটা আছে এটা হবে না। আর একটা কথা বলবো সেটা হচ্ছে আমরা সবার আগে ওয়াশিং মেশিন ব্যবহার করার আগে এই জিনিসটা জানতে হবে যে আমার ওয়াশিং মেশিনের ক্যাপাসিটি কত কেজি। তো আমরা যদি দেখি আমারটা কিন্তু 8 কেজি, যদি এরকম 8 কেজি হয় আমরা যেন কখনও 8 কেজির উপরে যেন কাপড় ব্যবহার না করি, 8 কেজির উপরে যেন আমরা কাপড় না দিই, 8 কেজির নিচে যেন সবসময় থাকে, যেমন 7 কেজি 6 কেজি যেন আমরা দিই। আর
যদি কাপড় আমরা বেশি দিই কাপড়টা ভালো পরিষ্কার হবে না, এবং কি সেকেন্ডলি এটার মধ্যে যে মেশিন চলার সময় এই যে ওয়াশিং মেশিন যে কাভারটা আমি দেখাচ্ছি, তো এটাই উপরের সামনে কাভারটা এটা একদম ইজি, পিছনে দুটো নাট থাকে, নাট খোলার পর পিছনের দিকে পোস্ট করলে উপর দিকে ধাক্কা দিয়ে টান দিলে এটা খুলে যাবে। তো খোলার পর এটার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন পার্টস থাকে, এবং কি এটার মধ্যে পাইপ থাকে, ইলেকট্রিক লাইন সার্কিট থাকে। তো অনেক সময় আমরা বেশি কাপড় দেওয়ার কারণে এই যে বোর্ডটা এটা এরকম লাফালাফি করে স্প্রিং করে বিভিন্ন পাইপ তার খোলা যায়, এবং কি যেই ওয়াটার লেভেল যেই কন্ট্যাক্টর যে প্রোটেক্টর যে সুইচটা আছে, যে পানির লেভেলটা কন্ট্রোল করার জন্য এটার মধ্যে যে টিউবটা লাগানো থাকে এটা অনেক সময় খুলে যায়, খুলে গেলে কিন্তু তখনও কিন্তু আই কোড নাম্বার আসতে পারে, এবং কি পানির লেভেল অনেকটা বেশি হয়ে যাবে, তারপরে মোটর ঠিকমতো ঘুরতে পারে না, বো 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 শব্দ হবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের ওয়াশিং মেশিনে যদি কোনো সমস্যা মনে হয় তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে এর প্রত্যেকের কমেন্টের সহিত জবাব দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়, অন্য কোনো রিপেয়ারিং, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।